কবি নির্মল করণের জন্মদিনে তারই লেখা একটি কবিতা আবৃত্তি করে আমি তাকে জন্মদিনে শুভেচ্ছা জানালাম। কবিতার নাম স্নেহের পরশ, লিখেছেন কবি নির্মল করণ। অঙ্ক নিয়ে ম্যামের কাছে যখন গেছি জ্বলে, স্নেহ ভরে হাসি মুখে দিয়েছেন পথ বলে, লেখা পড়া ছবি আঁকা নীতি ব্যবহার যত্ন করে দেন বুঝিয়ে, শেখান যে বারবার বিদায় বেলার প্রণাম সেরে যখন দাঁড়াই উঠে, বুকে আমার হাজার কান্না আসছে যেন ছুটে, দু চোখ জুড়ে ম্যামকে দেখি তারও চোখে জল, এমন মধুর স্নেহের পরশ আমাদের সম্বল। নমস্কার।